এই চলে গেল মাছ মাছ ইন্ডিয়া বলিছে নাই পানি দে তো ভাই এগুলো মাখাই অল্প অল্প আর একটু দে থাউক তাও কইছে হইছে যা এবার সেই পাত্রটা নিয়ে আয় বুঝিস মাই আগের দিন পাচ্ছিলাম মেলা মাছ বাঁধিছিল হি আজকে বাঁধলে আজকে মনে হয় বাঁধবে না আজকে ভাইতে ঠিক 2-3 দিন পরে এসে উঠবানি বড় বানালাম যা এবার দাঁড়িয়ে নেই দেশ রাখে নিয়ে এবার দিই এবারে পাইতে দিয়ে আসি গে নাই চল এবার খড়কুটো নিয়ে আসি নাই এবার এইগুলো এর ভিতরে দিয়ে দিই এবার খড়কুটো নিয়ে চল এবার নিয়ে পারবি তো অল্প কালে নাই
পানি দিলাম পানি Iya, betul sekali. Iya, ada 100. Iya, iya. মুখ ডুবে থাকলেই তো যাবে না আরে এনে নিয়ে আয় তুই মুখ ডুবে দেখেছে পুরোটা না ঢুকলে দেখতে আর অল্প একটু করতে হবে, অল্প একটু। আরে আরে একটু করলে সরা ওদিক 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 নিয়ে আর কত করছে তাড়াতাড়ি কত করছে ইয়া ইয়া আজকালকে বাঁধিছিল কাশির আজকে বাঁধবেনও না ইয়া মাছ মাছের মতো দুই সপ্তাহ দেশ মাছ দিয়ে হয়েছে দেখ দেবারটা দেখতে লাগে হ্যাঁ তো লাগছে চল আয় চাল বাতা নিয়ে ওগুলো গদি চাল বাতা নিয়ে ইয়া থাকলে মাছ আসবে না বেশি নদীর ভিতরে মাছ নদীর ভিতরে থাকতে পারে চল আমরা উঠে যাই আয় দুপুরে শেষ করাবে যা ভাবিয়া তাই নিয়ে যাই আজান দিচ্ছে চল যা বাজিছে তাই নিয়ে চলে যাই এই যাইস রে ওই করে সারা ওই করে ওরে কিছিলাম পুলা ওরে এই যে খাইছি এ নিয়ে দিয়ে যে বুঝি চলে মাছ নিয়ে দিই ভাই দিয়ে চলে আসতে মনে দেখ নাই নাই চলে যাই না মাছ পাবো না নে তো কোনো তলে রয়েছে না ভালো না আন্না আন্না এটা তোমায় নেবে না এই বাড়ি রে ওরে ফুটি ওরে ফুটি ফুটি বেঁধেছে ফুটি ফুটি বেঁধেছে ফুটি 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 বেঁধেছে উঠো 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 চকর এবার কেটে ঢালা হবে ওই করে পারবি নি ওই করে উঠে ফেলাইছি ওরে ভারী ও আরেকটা বাজিছে বড় একটা রে ওরে মনে আছে আরো আছে মাই পানি দে মাই পানি দে রে পানি দে তাড়াতাড়ি
ফুটি আছে ফুটি ভালো আছে? ফোন বন্ধ করে রয়েছে ভাই, বন্ধ। এই চলে গেল রে না রে জাতি দেবো না রে ওই একটা রে ইয়া নে এই এই চলে গেল মাছ মাছ বাদিছে এই দেখ দুইটি ইন্ডিয়া বলিছে মাছ বাদ দিছে মনে হচ্ছে আজকে। ও ওরে মাই মাছ দেখ আরে চল গেল রে দেখ কিরম শর্টফট ও এই লাস্ট কর আবার যাস ওই দেখ আরো আস্তে মনে হচ্ছে বাদ দিছে রে এই বড়টা ওরে ওরে বড় তো কি গার আছে বড় না রে রে ওরা আছে দেখ বড় দেখ দেখ কত দেখ বুঝে মাছ। গেছে দি খাইয়ে দেখ পেট ভরে গেছে আইছে না খাইয়ে পেট না ভরে কিছু গেছে জমের বদা হুম, কালকে তা তো বাদিছিল না আর নেই এই দেখটা চলে গেল রে রে হাতটা সব খাইয়ে ফেলাইছে দেখছিস কত মাছ চল এবার বাড়ি নিয়ে চলে যাই ভাই আমরা আজকে বাড়ি চলে যাই ভাই